প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আমাদের পরিবারের প্রয়োজনে কিংবা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য যে ফ্রিজ কিনে থাকি, এই ফ্রিজ কেনার আগে আমরা সাধারণত যে বিষয়গুলো দেখি সে বিষয়গুলো হলো যে ফ্রিজটা কত লিটারের, ফ্রিজটার কালার কেমন, ফ্রিজটার ডিপ উপরে কি নিচে। কিন্তু আসল যে বিষয়গুলো ফ্রিজ কেনার আগে দেখা উচিত, আমরা কিন্তু সেই বিষয়গুলো কখনোই দেখি না। যে কারণে হয় কি, যে এই ফ্রিজ আমাদের অতিরিক্ত বিদ্যুৎ বিলের কারণ হয়ে দাঁড়ায়, যে জন্য প্রতি মাসে আমাদেরকে অতিরিক্ত বিদ্যুৎ বিল দিতে হয়। এছাড়া দেখা যাচ্ছে যে ফ্রিজগুলো মাঝে মাঝে নষ্ট হয়, বেশি দিন টেকে না, এরকম বেশ কিছু সমস্যা হয়। ফ্রিজে খাবার রাখলে খাবারগুলো গন্ধ হয়ে যায়, এরকম নানান সমস্যায় আমাদের ফেস করতে হয়। তো আজ আপনাদের সাথে এমন কয়েকটা বিষয় শেয়ার করব, যে বিষয়গুলো আপনারা ফ্রিজ কেনার আগে এই কয়েকটা বিষয় যদি অবগত হয়ে দেখে ফ্রিজটা কেনেন, তাহলে কিন্তু আপনি ঠকবেন না, আপনি লাভবান হবেন। 6টা বিষয় আছে। এই 6টা বিষয় যদি আপনি খুব সুন্দরভাবে একটু চেক করে ফ্রিজটা কেনেন, তাহলে কিন্তু আপনি এই ফ্রিজ কিনে ঠকবেন না, অতিরিক্ত বিদ্যুৎ বিলের বোঝা আপনাকে বহন করতে হবে না, এবং সেই ফ্রিজটা আপনার টেকসই হবে, খাবারে কোনো প্রবলেম, গন্ধ হবে না। তো চলুন দেরি না করে শুরু করি। ফ্রিজ কেনার আগে আপনি প্রথম যে বিষয়টা দেখবেন, সে বিষয়টা হচ্ছে যে ফ্রিজে কোন গ্যাস ব্যবহার করা হয়েছে। আপনার ফ্রিজের গায়ে কোন গ্যাস ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু ওই লেখা থাকে। আপনি কেনার আগে দেখবেন গ্যাস R600A গ্যাস লেখা আছে কিনা। যে ফ্রিজের গায়ে R600A এই গ্যাসটি ব্যবহার করা হয়েছে লেখা আছে, আপনি সেই ফ্রিজটা কিনতে পারবেন। কিন্তু কিছু কিছু ফ্রিজে R134A এই গ্যাস লেখা আছে, সেই ফ্রিজটি আপনি কখনো কিনবেন না, কারণ এই গ্যাসটি অনেক পুরাতন, ভারী, এবং এই গ্যাসটি যদি যে ফ্রিজে ব্যবহার করা হয়, সেই ফ্রিজটাতে কিন্তু ঠান্ডা হওয়ার জন্য খুব বেশি সময়ের প্রয়োজন হয়, এজন্য কিন্তু আপনার অতিরিক্ত বিদ্যুৎ বিল আসবে। অতএব আপনি ফ্রিজ কেনার আগে যে ফ্রিজের গায়ে R600A লেখা আছে, আপনি কিন্তু সেই ফ্রিজটা কিনবেন। এই গ্যাসটি ব্যবহার করা ফ্রিজে আপনার অবশ্যই বিদ্যুৎ সাশ্রয়ী হবে, এবং এটা পরিবেশ বান্ধব গ্যাস, আপনার এটা পরিবেশের জন্য তেমন ক্ষতি করে না। দ্বিতীয় যে বিষয়টা আপনার ফ্রিজ কেনার আগে দেখবেন, সে বিষয়টা হচ্ছে কন্ডেন্সার পাইপ। সাধারণত ফ্রিজে দুই ধরনের কন্ডেন্সার পাইপ থাকে, একটা হচ্ছে কপার কন্ডেন্সার, একটা হচ্ছে স্টিল কন্ডেন্সার। কপার কন্ডেন্সার তুলনামূলক দ্রুত সময়ে ফ্রিজটাকে ঠান্ডা করতে পারে, এই কারণে বিদ্যুৎ সাশ্রয়ী হয়, অর্থাৎ আপনার বিদ্যুৎ বিল কম আসবে। আর স্টিলের যে পাইপ, এই পাইপটা যে ফ্রিজে ব্যবহার করা হয়, সেটা কিন্তু ঠান্ডা হতে একটু অতিরিক্ত সময় লাগে, এবং এছাড়া কপার কন্ডেন্সার পাইপ মরিচা ধরে না, তাই লিক হয় না। অনেক সময় আমরা কিন্তু শুনতে পাই যে আমার ফ্রিজের হচ্ছে কন্ডেন্সার পাইপ লিক হয়ে গেছে, কিন্তু আপনি যদি কপার কন্ডেন্সার পাইপ এর ফ্রিজ কেনেন, তাহলে কিন্তু লিকের সম্ভাবনা খুবই কম। আর MS যেটা স্টিলের পাইপ, এটা যদি থাকে, এটা কিন্তু বেশি তাড়াতাড়ি মরিচা ধরে যাবে, এবং লিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এবং ফ্রিজটা ঠান্ডা হতে অতিরিক্ত সময় নেয়, যে কারণে কিন্তু আপনার বিদ্যুৎ বিল, কম্প্রেসর অনেক বেশি সময় চালু থাকবে, সেই জন্য কিন্তু আপনার বিদ্যুৎ বিলের পরিমাণ বেশি আসবে। এই বিষয়টা আপনার কিন্তু অবশ্যই লক্ষ্য করে, যে ফ্রিজটাতে কপার কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে, আপনি কিন্তু কেনার আগে অবশ্যই সেই ফ্রিজটা কিনবেন। কপার কন্ডেন্সার চেনার উপায় হচ্ছে, কপার কন্ডেন্সার যেটা পিতলের কালার, আর স্টিল MS সেটা কিন্তু আপনার সাদা কালার হবে। অবশ্যই আপনার ফ্রিজের পিছনে এরকম কপারের পিতলের কালার পাইপ দেখে তারপরে কিন্তু ফ্রিজ কিনতে হবে। আপনারা যে বিষয়টা দেখবেন সেটা হচ্ছে ফ্রিজের ঢাকনা খুলে ভেতরে এখানে গিয়ে যেরকম প্লাস্টিকটা, এই ফ্রিজে কি প্লাস্টিক ব্যবহার করেছে, সেটা ফুড গ্রেড কিনা। সেই ফুড গ্রেড প্লাস্টিক যদি না হয়, তাহলে কিন্তু আপনার ফ্রিজে খাবার রাখলে সেই খাবারটা কিন্তু গন্ধ হবে। দেখা যাচ্ছে অনেক ফ্রিজে কিন্তু খাবার রাখলে সেই খাবারগুলো কেমন যেন ফ্রিজের প্লাস্টিকের একটা গন্ধ হয়। আপনি কিন্তু এই লোগো, যে এরকম তীর চিহ্ন, ত্রিভুজের মাঝখানে এরকম 6PS এটা লেখা দেখে কিনবেন, এটা কিন্তু ফুড গ্রেড প্লাস্টিকের চিহ্ন। আপনি অবশ্যই এই চিহ্ন দেখে কিনবেন, না হলে কিন্তু আপনার ফ্রিজ কিনে সেই খাবার ভেতরে রাখলে কিন্তু সেই খাবারটা আপনার গন্ধ হবে। তাই অবশ্যই এই ফুড গ্রেড চিহ্ন দেখে এখানে আপনার ফ্রিজ কিনতে হবে। এরপরে আপনি যে বিষয়টা দেখবেন সেটা হচ্ছে কম্প্রেসর। ফ্রিজের পিছনে যে কালো এই যে কম্প্রেসরটা থাকে, এই কম্প্রেসরের কয়েলটা কপার কয়েল নাকি অ্যালুমিনিয়ামের কয়েল, এটা কিন্তু আপনার চেক করে কিনতে হবে।
এগুলো আপনি কিভাবে বুঝবেন? এটা তো ঢাকনা থাকে। হ্যাঁ, এই যে ফ্রিজের যে বই থাকে, সেই বইতে কিন্তু এগুলো কম্প্রেসরের কয়েল কি কয়েল ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। এছাড়া বর্তমানে কিন্তু ফ্রিজের যে মডেল আছে, এই মডেল লিখে যদি আপনি গুগলে গিয়ে সার্চ করেন তাহলে কিন্তু তার ডিটেলস এখানে কম্প্রেসরের কয়েল সম্পর্কে আপনাকে বিস্তারিত দেবে। যদি কপার কয়েলটা আসলে খুব বেশি দিন লাস্টিং করে, কিন্তু অ্যালুমিনিয়ামের কয়েল কিন্তু দ্রুত পুড়ে যায়। এটা কিন্তু মাথায় রাখতে হবে। ওর জন্য আপনি কম্প্রেসরের কয়েলটাও কিন্তু দেখে ফ্রিজ কেনা উচিত। এরপরে যেটা ভোল্টেজ স্ট্যাবিলাইজার। ভোল্ট স্ট্যাবিলাইজার এখন সাধারণত ফ্রিজের সিস্টেমের মধ্যে দেওয়া থাকে, কিন্তু আপনার কিছু ফ্রিজে ভোল্টেজ স্ট্যাবিলাইজার বা ইনভার্টার যে সিস্টেম এটা কিন্তু থাকে না। আপনার কিন্তু এই বিষয়টা দেখে ফ্রিজ কেনা উচিত, কারণ আমাদের যে বৈদ্যুতিক লাইন এখানে কিন্তু ভোল্টেজ ড্রপ করে। আপনি যদি আলাদা স্ট্যাবিলাইজারের প্রয়োজন হয় তাহলে যদি সেটা কিন্তু সমস্যা। বর্তমানে কিন্তু ফ্রিজে আলাদাভাবে স্ট্যাবিলাইজারের ব্যবস্থা আসলে ঝামেলাযুক্ত। যে ফ্রিজটাতে আপনি কিনবেন সেটাতে স্ট্যাবিলাইজারিং সিস্টেম আছে কিনা, যে ভোল্টেজ আপ ডাউন করলেও সে ফ্রিজটার কোনো ক্ষতি হবে কিনা সেই বিষয়টা কিন্তু আপনি ম্যানুয়াল দেখে বা তাদের সাথে কথা বলে এই বিষয়টা দেখে কিন্তু ফ্রিজ কেনা উচিত। এরপরে যে বিষয়টা সে বিষয়টা হচ্ছে 6 নাম্বার যে বিষয়টা আপনি চেক করে ফ্রিজ কিনবেন সেটা হচ্ছে ডিপ উপরে নাকি নিচে। ডিপ উপরে নাকি নিচে এই বিষয়টাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আপনি ভাবতে পারেন হ্যাঁ ফ্রিজ ডিপ উপরে বা নিচে থাকলে সমস্যাটা কি। ফ্রিজের ডিপ যদি আপনার উপরে থাকে তাহলে কিন্তু উপরের ভারী জিনিসগুলো আপনাকে রাখতে হচ্ছে, ফ্রিজের লোডটা বেশি হচ্ছে এবং সেটা বের করার সময় অনেক সময় শক্ত হয়ে যায়। সেগুলো বের করার সময় কিন্তু বা ঢোকানোর সময় কিন্তু আপনার সমস্যা হবে, কষ্ট হবে। আর যদি ডিপটা নিচের দিকে থাকে তাহলে কিন্তু নিচের দিকে ফ্রিজের ডিপ কিনলে আপনার সুবিধা হচ্ছে এটাই যে আপনার বাসায় অনেক সময় জরুরি ভিত্তিতে দেখা যাচ্ছে ফ্রিজ থেকে সব কিছু বের করার প্রয়োজন হয়, তখন কিন্তু উপরের দিকে ফ্রিজ থাকলে অনেক সময় হাত ফসকে সেগুলো পড়ে যায় কিংবা সেটা পায়ের উপর পড়তে পারে। এই বিষয়টা খেয়াল রেখে কিন্তু আপনার নিচের দিকে ডিপ থাকলে সেটা কিনা আপনার জন্য লাভজনক হবে। দেখা যাচ্ছে যে শক্ত হয়ে গেলেও সেটা বসে সুন্দরভাবে বের করা যায়, একটা রিস্ক থাকে না, ঝামেলা থাকে না। তো প্রিয় ভিউয়ার্স, আসলে আমরা আমাদের বাসার খুব প্রয়োজনীয় এই ফ্রিজটা কেনার আগে এই 6টি বিষয় যদি দেখে আমরা ফ্রিজ কিনি তাহলে কিন্তু আমরা ঠকার সম্ভাবনা কম থাকবে এবং সেই ফ্রিজ থেকে কিন্তু আপনার অতিরিক্ত বিদ্যুৎ বিল দেওয়ার প্রয়োজন হবে না। আমরা অনেক সময় দেখি যে হচ্ছে অনেক বেশি দিনের গ্যারান্টি থাকে, 7 বছর 10 বছর, খুব কোনো চিন্তা ভাবনা না করে যে ফ্রিজটা কিনে নিচ্ছে, যে ওয়ারেন্টি বা গ্যারান্টি তো আছেই। কিন্তু গ্যারান্টি থাকলেও আপনি কিন্তু যদি বাসায় নিয়ে ফ্রিজটা 1 বছর ব্যবহার করেন, সেই ফ্রিজটা যদি প্রত্যেক মাসে আপনার 200 বা 300 টাকা অতিরিক্ত বিদ্যুৎ বিল দেওয়ার প্রয়োজন হয় তাহলে কিন্তু বছর শেষে আপনার কত টাকা লস হলো আপনি কিন্তু একটু হিসাব করে কখনো দেখেন নাই। আর এর বাইরেও যে যদি ফ্রিজটা ওয়ারেন্টি আছে, আপনার ওয়ারেন্টিতে বারবার পাঠালেন তাহলে কিন্তু আপনার খাবারের সেই জিনিসগুলো কিন্তু সমস্যায় পড়বে, এমনকি বারবার আপনার কষ্ট করে সেগুলো পাঠাতে হবে, আবার ফ্রিজটা নিয়ে আসতে হবে। এটা কিন্তু অতএব সেই ঝামেলা এড়ানোর জন্য আপনি যদি প্রাথমিকভাবে কেনার আগেই এই বিষয়গুলো চেক করে দেখে কেনেন তাহলে কিন্তু আপনি বিদ্যুৎ সাশ্রয়ী হবে, আপনার খরচ বাঁচবে, সেই সাথে আপনার ফ্রিজটা কিন্তু বারবার ওয়ারেন্টিতে পাঠাতে হবে না, কোনো ঝামেলা ছাড়া আপনি ব্যবহার করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই ফ্রিজ কেনার আগে এই 6টি বিষয় দেখে কিন্তু আপনি ফ্রিজ কিনলে লাভবান হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।